অ্যানিম্যাল হেলথ বিবিএমসি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা। সেই সাথে জানাই আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি একটি অনুরোধ থাকবে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা আপনারা হয়তো এই রোগ সম্পর্কে অবগত এবং জানেন। এটা হচ্ছে এলএসডি তথা লাম্পি স্কিন ডিজিজ। সেই ক্ষেত্রে ছোট বাছুর গরুতে সাধারণত লাম্পি স্কিনের একটু তাড়াতাড়ি ধরে, এই রোগটা তাড়াতাড়ি ছড়ায় এবং এর মর্টালিটি হারটা অনেকটা বেশি। ছোট বাছুরের সাধারণত অনেক ক্ষেত্রে বমিটি তথা বমি হয়, অর্থাৎ যা খাচ্ছে যা খাওয়াচ্ছেন তাই মুখ দিয়ে বের করে দিচ্ছে। এই ধরনের কেস যদি আপনারা ফেস করেন তাহলে কি করণীয়? বা অনেক সময় গ্যাস হয়ে যায়, গ্যাসের জন্য গ্যাসের ওষুধ খাওয়াই দিলেন, কিন্তু যদি বমি হয়, আসলে দেখেন এই লাম্পি রোগটা সাধারণত লাম্পি রোগের যে ভাইরাস, এটি একটি গবাদি প্রাণীর চিকিৎসা চলাকালীন সময়েও এই ভাইরাসটা 14 দিন পর্যন্ত জীবিত থাকে। আর এই ভাইরাসটা আপনার 6 মাইল দূর পর্যন্ত আরেকটি সুস্থ গরুতে গিয়ে আক্রমণ করতে পারে তথা আক্রান্ত হতে পারে। কারণ এটা এমন একটি ক্রিটিক্যাল ভাইরাস, এই রোগটা খুব দ্রুত ছড়িয়ে যায়, অল্প সময়ের ভিতরে ছড়িয়ে যায়। দেখবেন আপনার গরু সুস্থ, হঠাৎ করে সারা শরীরে ছোট ছোট নুডলসের মতো তথা পয়সার মতো ছোপ ছোপ আকারের মাংস বিভিন্ন স্থানে স্থিত তথা ফুলে গেছে। তথা লাম্পি রোগে সবসময় কিন্তু জ্বর থাকে আপনার। সেই ক্ষেত্রে অনেকেই ভাবে যেহেতু প্রাণীটি দুর্বল, অনেকদিন অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে স্যালাইন দিচ্ছেন। আরে ভাই, ধরেন আপনার হাই প্রেশারের ক্ষেত্রে যদি আপনি স্যালাইন খান, তাহলে লবণ কিন্তু আপনার দেহের ভিতর তাপমাত্রা বাড়িয়ে দেবে, এতে স্ট্রোক করার সম্ভাবনা থাকে। যদি আপনার গবাদি প্রাণী কোনো ক্রমে এই লাম্পি রোগের ক্ষেত্রে যদি আপনার পাতলা পায়খানা হয়ে যায় বা কক্সিডিওসিস রক্ত আমাশা হয় বা পায়খানার সাথে মল হয়, তো অনেকেই ভাবেন সালফার ডাক যেত সালফাডিন অথবা সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধের সাথে নিজের ইচ্ছা মতো কোনো খামারি হয়তো ভাবেন স্যালাইন খাওয়াই দেয়, গরু স্যালাইন খাওয়াই দেয় বা মানুষের স্যালাইন খাওয়াই দেয়। এটা ভুলেও করবেন না। অবশ্যই স্যালাইন খাওয়ানোর আগে গরুর তাপমাত্রাটা অবশ্যই মেপে নেবেন। কারণ যদি তাপমাত্রা বেশি থাকে তাহলে এই স্যালাইনের কারণে আপনার গবাদি প্রাণীর তাপমাত্রা আরো বেড়ে গিয়ে তখন স্ট্রোক করবে, আর স্ট্রোক করলে আপনার গবাদি প্রাণীটি মারা যাবে। আর আরেকটি বিষয়, যারা চিকিৎসক রয়েছেন বা অনেকে চিকিৎসা করে থাকে, প্রথমে যে 4টা ইঞ্জেকশন কমন, মানে এখন দেখা যাচ্ছে কোনো খামারে লাম্পির চিকিৎসা দিতে গেলেই বলে 4টা ইঞ্জেকশন দিছে, অমুক ডাক্তারের 4টা ইঞ্জেকশন দিছে। আসলে 4টা ইঞ্জেকশন কমন হয়ে গেছে, বা 4টা ইঞ্জেকশন দেওয়া যায়, অনেক ক্ষেত্রে দেওয়াও যায় না। 4টা ইঞ্জেকশন কি? প্রথমে হচ্ছে অ্যান্টিহিস্টামিন দিতে হবে, যে কোনো কোম্পানি অ্যাস্টাবেট দিতে হবে অথবা অপশনাল নিরাবেট বা ইওনের ফেনাবেট বা ফেনিরাবেট দিতে হবে, নাবানা কোম্পানির যে কোনো একটা, অথবা দিতে হবে আপনার রেনা কোম্পানির। এইগুলা দেওয়ার পরে সফট ধরনের বা যে কোনো ধরনের একটা সেকেন্ডারি ব্যাকটেরিয়া প্রতিরোধের জন্য আপনি একটা অ্যান্টিবায়োটিক দিলেন, টাইজন দিলেন বা টেকজোবেট দিলেন, টপসেপ দিলেন, অথবা দিলেন আপনার এসপিবেট তথা হচ্ছে স্ট্রেপ্টোমাইসিন, পেনিসিলিন বা এমপিসিলিন গ্রুপের ওষুধ, বিপিলিন ডিএস, যে কোনো একটা অ্যান্টিবায়োটিক দিলেন। আর সাথে তো ব্যথানাশক ও জ্বরনাশক দিতেই হবে। লক্সিক্যাম প্লাস দিলেন তথা হচ্ছে মেলক্সিকাম প্লাস প্যারাসিটামল, অথবা দিলেন মেলবেট 2% বা শুধু মেলবেট, মেলক্সিকাম গ্রুপের ওষুধ বা কিটোপ্রোফেন গ্রুপের ওষুধ, অথবা দিলেন আপনি টলফেনামিক গ্রুপের ওষুধ, অথবা দিচ্ছেন পিভারবেট বা লিগাবেট বা এফএমবেট অর্থাৎ ফ্লোনেক্সিন মেগলুমিন গ্রুপের ওষুধ, যেটাই দেন। তখন সাথে অনেকেই দেয় কি, মশা মাছি উপদ্রব কমানোর জন্য এবং গাটা দ্রুত শুকানোর জন্য অনেকে আইভারমেকটিন গ্রুপের ওষুধ দিয়ে থাকে। আরে ভাই, আইভারমেকটিন ইনজেকশন আপনার যদি তাপমাত্রা যদি 2, 3 বা 4-এর ভিতরে থাকে, দেখা গেছে ফার্স্ট স্টেপে গবাদি পশুর লাম্পি হলো, তখন আপনি গেলেন তাপমাত্রা খুব কম আছে, সেই ক্ষেত্রে আপনি আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন দিতে পারেন। আর তাপমাত্রা যদি 5-এর উপরে হয়ে যায়, 5, 6 অথবা 7 হয়ে যায়, তাপমাত্রা বেড়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন দিলে অনেক সময় গবাদি প্রাণীর শর্ট হয়, দেহের ভিতরে বিভিন্ন অর্গানের শর্ট হয়। শর্ট হওয়ার ফলে আপনার গবাদি প্রাণীটি মারা যেতে পারে। অবশ্যই চিকিৎসা যখন আপনি করবেন, যদি নিজে পারেন খামারি, তো অবশ্যই এই সতর্কতা অবলম্বন করবেন। আর একজন দক্ষ পারদর্শী
যারা গ্রাম্য পল্লী চিকিৎসক আছে তাদের পরামর্শ নেবেন। আর সবচেয়ে বেশি বেটার হয় উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা যারা রয়েছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা স্যারবৃন্দদের সাথে অবশ্যই যোগাযোগ করে আপনারা সঠিক চিকিৎসাটা দিবেন। কখনোই নিজে কখনো চিকিৎসা করতে যাবেন না, এতে কিন্তু আপনার গবাদি প্রাণীটি মারা যেতে পারে। এতে আপনার অনেক অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে। যা হোক, আজকের এই ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।